তুরস্ক ও সিরিয়ায় বিধ্বংসী ভূমিকম্পে মৃতের সংখ্যা বেড়েই চলেছে। এ পর্যন্ত ৮,৭০০ জন নিহত হওয়ার খবর জানা গেছে। শুধু তুরস্কেই এ পর্যন্ত মারা গেছেন ৬,২৩৪ জন, আর সিরিয়ায় নিহত হয়েছে ২,৫০০-এর বেশি মানুষ। ধ্বংসস্তূপে চাপা পড়া লোকজনকে উদ্ধারে প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন উদ্ধারকারীরা। বিভিন্ন দেশ থেকে উদ্ধার কাজে যোগ দিয়েছেন কয়েক হাজার সদস্য। মনিরুজ্জামান বাবুর প্রতিবেদন। সময় যত গড়াচ্ছে, ধ্বংসস্তূপের নিচে আটকে থাকাদের বেঁচে থাকার সম্ভাবনাও ফুরিয়ে যাচ্ছে। তীব্র ঠান্ডা ও বিরূপ আবহাওয়া জটিল করে তুলেছে উদ্ধার কাজ। এই প্রতিকূলতার মাঝে বেঁচে থাকা ব্যক্তিদের সন্ধানে মরিয়া উদ্ধারকারীরা। ভূমিকম্পে ভেঙে যাওয়া রাস্তা ও ভারী যন্ত্রপাতির স্বল্পতার কারণে সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকায় পৌঁছানো ও সেখানে উদ্ধার কাজ চালাতে হিমশিম খেতে হচ্ছে উদ্ধার কর্মীদের। এদিকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ক্ষতিগ্রস্ত 10টি শহরে জরুরি অবস্থা জারি করেছেন। এর আগে 7 দিনের জাতীয় শোক ঘোষণা করেছিলেন তিনি। এরদোয়ান জানান ৯,০০০ সেনাসহ অন্তত ১২,০০০ উদ্ধারকারী কাজ করছে তুরস্কে। ৭০টির বেশি দেশ উদ্ধারকারী দল ও অন্যান্য সাহায্য পাঠানোর প্রস্তাব দিয়েছে। এছাড়া সরকার পশ্চিমে আন্টালিয়ার পর্যটন কেন্দ্রগুলোতে হোটেল খোলার পরিকল্পনা নিয়েছে। ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত লোকেরা অস্থায়ীভাবে সেখানে বসবাস করবেন। এদিকে তুরস্ক ও সিরিয়াতে 10,০০০ ভ্রাম্যমাণ ঘর পাঠানোর কথা জানিয়েছে কাতার। এর পাশাপাশি ১২০ জনের উদ্ধারকারী দল ও ভ্রাম্যমাণ হাসপাতাল তৈরির সরঞ্জাম পাঠানোর কথা জানিয়েছে দেশটি। শক্তিশালী ভূমিকম্পে মানবিক সংকট তীব্র আকার ধারণ করেছে যুদ্ধবিধ্বস্ত সিরিয়ায়। দেশটিতে চিকিৎসার সুব্যবস্থা না থাকায় ও ঠান্ডায় চরম বিপর্যয়ে পড়েছেন হতাহতরা। এখনও পর্যাপ্ত সহায়তা পৌঁছায়নি দেশটিতে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছে, ভূমিকম্পে উভয় দেশের ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা ২,৩০,০০,০০০-এর বেশি। এছাড়া সংস্থাটির পূর্বাভাসে সতর্ক করে বলা হয়েছে, নিহতের সংখ্যা ২০,০০০ ছাড়ানোর আশঙ্কা রয়েছে। ভয়াবহ ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত অঞ্চলে জরুরি ভিত্তিতে মানবিক সহায়তার প্রয়োজন বলে জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব। এরই মধ্যে ইরান, জার্মানি ও মেক্সিকোর পাঠানোর সহায়তা পৌঁছেছে তুরস্ক ও সিরিয়ায়। এদিকে ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধার কাজে সহায়তার জন্য তুরস্কের ইস্তাম্বুলে জড়ো হয়েছেন হাজার হাজার মানুষ। মনিরুজ্জামান বাবু, ৭১। তুরস্কের ভূমিকম্প পরবর্তী অবস্থার খবর জানবো। আমাদের সাথে তুরস্কের গাজিয়ান্টেপ থেকে যুক্ত আছেন বাংলাদেশি শিক্ষার্থী ফয়সাল মাহমুদ। ফয়সাল মাহমুদ, খুবই বিপর্যয়কর একটি পরিস্থিতির মধ্য দিয়ে আপনাদেরকে যেতে হচ্ছে, তবুও ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। শুরুতেই জানতে চাই, উদ্ধার কাজ সেখানে এই মুহূর্তে কিভাবে চলছে এবং যারা ঘর হারা হয়েছেন তারা এখন কোথায় অবস্থান করছেন? জি, আমি এই মুহূর্তে আসলে এয়ারপোর্টে আছি, গাজিয়ান্টেপ এয়ারপোর্টে। আপনারা জানেন যে সবাই আসলে এই মুহূর্তে ঘর ছাড়া আর কি ঘরের বাইরে অবস্থান করছে। সবাই কেউ আপনার হয় মসজিদে বা আশ্রয় কেন্দ্রগুলোতে অবস্থান করছে। আর এই মুহূর্তে বেশিরভাগই মানুষ আপনার গাজিয়ান্টেপ ছেড়ে অন্য শহরে যাওয়ার জন্য চেষ্টা করছে। সেটা নিজে বাই রোড অর বাই এয়ার তারা যাওয়ার চেষ্টা করছে। আমি যদি আপনাদেরকে দেখাতে চাই একটু আমার পেছনটা, তাহলে এখানে এয়ারপোর্টে পর্যাপ্ত পরিমাণে ভিড়। আসলে আপনার প্রত্যেকটা কাউন্টারই সম্পূর্ণ ফুল এবং এখানে সম্পূর্ণ টার্কিশ এয়ারলাইন্সের সকল কাউন্টারে টার্কিশ এয়ারলাইন্সের দ্বারাই পরিপূর্ণ এবং হাজার হাজার মানুষ এখানে এই মুহূর্তে অবস্থান করছে। সবারই একটাই গন্তব্য এই মুহূর্তে এসে গাজিয়ান্টেপ ছেড়ে অন্য নিরাপদ কোনো স্থানে যাওয়া। কারণ আপনারা জানেন যে গতকালকেও কয়েকবার, একদিকে দুইবার আবারও ভূমিকম্প অনুভূত হয়েছে এবং গত কয়েকদিন ধরে যে ২-৩ দিন ধরে যে আসলে কন্টিনিউয়াসলি ভূমিকম্প যে অনুভূত হচ্ছে, এটা আসলে সবাইকে অনেক ভীতিকর একটা পরিস্থিতিতে ফেলে দিয়েছে। তো দ্যাটস ওয়াই তারা এখন এই মুহূর্তে গাজিয়ান্টেপ ছেড়ে অন্য একটা শহরে বা অন্য নিরাপদ জায়গায় যেতে চাচ্ছে। উদ্ধার তৎপরতা নিয়ে একটু বিস্তারিত জানতে চাই। এবং গণমাধ্যমের খবরে যেটি দেখছিলাম যে অনেকেই স্থানীয়রা বলছেন যে উদ্ধার কাজ কেন ধীরে হচ্ছে, এটি নিয়ে এক ধরনের অসন্তোষের কথা তারা জানিয়েছেন এবং ক্ষতিগ্রস্ত অনেক এলাকায় একটু বিক্ষোভ করবারও চেষ্টা হয়েছে, পুলিশের হস্তক্ষেপ হয়েছে, এমন খবরও দেখছিলাম। একটু বিস্তারিত জানাবেন। আচ্ছা, জি, আসলে গাজিয়ান্টেপের কথা যদি আমি বলি, গাজিয়ান্টেপ সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে যে শহরটাতে আমরা এখন আছি। এখানে উদ্ধার তৎপরতা আসলে যে একটা শহর যেটা ইসলাহিয়া নাম, যেটা সেই শহরের মূল
ঢোকার জায়গাটা আসলে রাস্তা এমন ভাবে ভেঙে পড়েছে, যেটা পাহাড়ের সাথে ঘাসে, পাহাড়ে ভেঙে পড়ার কারণে ওখানে পৌঁছতে আসলে খুবই কষ্ট হয়ে যাচ্ছে, যার কারণে উদ্ধার কর্মীরা আসলে ওখানে পৌঁছানো তাদের জন্য অত্যন্ত কষ্ট। দেখতে আসলে উদ্ধার কাজে একটু ব্যাঘাত ঘটছে। আপনাকে একটু জানিয়ে রাখতে চাই, সেই জেলাটাতে, যে জেলাটা সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে গাজিয়ান্টেপের, সেই জেলাটাতে প্রায় 80%। আজকে সকালে আমি গাজিয়ান্টেপের মেয়রের কথা শুনছিলাম, তিনি বলছিলেন যে 80% আসলে মাটির সাথে মিশে যাওয়ার মতো অবস্থা, ক্ষতিগ্রস্ত। তো এই কারণে এত বেশি ক্ষতিগ্রস্ত এলাকা একসাথে পৌঁছানো আসলে এই মুহূর্তে সবার জন্য হয়তো কষ্টকর হয়ে যাচ্ছে, যার কারণে হয়তো দেখতে পাচ্ছেন যে কোনো জায়গায় হয়তো বা বিক্ষোভ বা কেন আসছে না বা কেন মানুষের যাচ্ছে না, মধ্যে ক্ষোভ এটা দেখা যাচ্ছে। বাংলাদেশি শিক্ষার্থীদের খবর জানতে চাই। একজন আহত হয়েছেন, তাকে উদ্ধার করা হয়েছে এবং হাসপাতালে চিকিৎসাধীন আছেন, এমন একটি খবর আমরা পেয়েছি গতকাল রাতে। আর কোনো শিক্ষার্থী কি কোথাও আটকা পড়েছেন কিনা, এরকম কোনো খবর আছে কিনা, বা অন্যান্য বাংলাদেশিও বা যারা রয়েছেন তারা সবাই নিরাপদে আছেন কিনা, কি তথ্য আছে আপনার কাছে? জি, বাংলাদেশি যে শিক্ষার্থী রিঙ্কু ভাই, উনি এই মুহূর্তে হসপিটালে আছেন এবং সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ, ওনার উন্নতির দিকে যাচ্ছে। এর বাহিরে আসলে এই মুহূর্তে কোনো সমস্যা নেই, বাংলাদেশিদের কোনো ভাই বিপদগ্রস্ত নাই। তবে আপনাকে একটা জিনিস যে জানিয়ে রাখতে চাই, সব থেকে বেশি বাংলাদেশি এই মুহূর্তে সম্ভবত সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গেছে। অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। ফয়সাল মাহমুদ নিরাপদে থাকবেন সেই প্রত্যাশাই রাখতে চাই। দর্শক, আমাদের সাথে তুরস্কের গাজিয়ান্টেপ থেকে বাংলাদেশের শিক্ষার্থী ফয়সাল মাহমুদ যুক্ত হয়ে সেখানকার অবস্থা জানাচ্ছিলেন।